JBL কোম্পানির পোর্টেবল ব্লুটুথ স্পিকার লাইনআপে গো সিরিজ ওয়ান অফ দ্য বেস্ট ইন বাজেট ক্যাটাগরি। এই সিরিজের ব্লুটুথ স্পিকারগুলোর মিনিমাম লাইট ওয়েট, রাফ অ্যান্ড টাফ বিল্ড উইথ কোয়ালিটিফুল সাউন্ড এর জনপ্রিয়তার প্রধান কারণ। JBL গো টুর সফলতার পর কিছুদিন আগেই তারা এই সিরিজে যোগ করে এর তৃতীয় সংস্করণ JBL Go 3। নতুন ডিজাইনের সাথে বেটার অডিও সেটআপ নিয়ে কেমন পারফরমেন্স করে JBL Go 3? Well, allow me to discuss more in this review, but তার আগে চলুন আপনাদেরকে পরিচয় করিয়ে দেই আমাদের আজকের ভিডিওর স্পন্সর এক্সোডাস গিয়ার্স অ্যান্ড গ্যাজেটসের সাথে। অনলাইনে শপে আপনি পেয়ে যাবেন ট্রেন্ডি সকল গ্যাজেট। তাছাড়া তারা একটা গিভঅ্যাওয়েরও আয়োজন করেছে, যার বিষয়ে বিস্তারিত বলবো ভিডিওর একেবারে শেষে। চাইলে তাদের ফেসবুক পেজটি আপনারা ঘুরে আসতে পারেন, যার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আনবক্সিং টাইম। ট্রান্সপারেন্ট বক্সের মধ্যে ব্লুটুথ স্পিকার ইটসেলফ, অন্য চেম্বারে গেলে মোড়ানো কুইক গাইডের মধ্যে USB to Type-C কেবল, দ্যাটস ইট। প্রিমিয়াম অ্যান্ড বোল্ড ডিজাইন ল্যাঙ্গুয়েজ JBL Go 3-কে করেছে অনেক বেশি আকর্ষণীয়। অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এটির, যেগুলোর প্রতিটি অনেক বেশি আই ক্যাচি। স্পিকারের মেইন বডি মূলত ব্রেডেড ফ্যাব্রিক এবং বাকি অংশ প্লাস্টিক উইথ রাবার ফিনিশিংয়ের সংমিশ্রণে বিল্ড। এর ফ্যাব্রিক কোয়ালিটি যথেষ্ট ভালো। স্পিকারের উপরে সিলিকন রাবার দিয়ে বড় করে JBL এর ব্র্যান্ডিং, নিচে সিলিকন রাবার মেড গ্রিপ দেওয়া হয়েছে। এর উপরে তিনটি বাটনস, ভলিউম প্লাস মাইনাস এবং মধ্যে মাল্টিফাংশনাল বাটন, যা দিয়ে সিঙ্গেল ক্লিকে সং প্লে পজ এবং ডাবল ক্লিকে নেক্সট করা যেতে পারে এর সং, বাট প্রিভিয়াসের কোনো অপশন এখানে নেই। এর রাইট সাইডে Go 3 লেখার পাশাপাশি পাওয়ার অন এবং ব্লুটুথ বাটনের সাথে একটি LED ইন্ডিকেটর। লেফট সাইডে Type-C চার্জিং পোর্ট অ্যান্ড আ লুপ ফর ক্লিপ অর হ্যাঙ্গিং ইট, এবং এর পেছনে একটি প্লাস্টিক রাবারিশ ফিনিশিং দেওয়া হয়েছে। এর বিল্ড ম্যাটেরিয়াল নিয়ে আমার একটু বলার আছে। ফ্যাব্রিক বিল্ড হওয়ায় এর লুক এবং প্রিমিয়ামনেস ইনহ্যান্স হয়েছে, নো ডাউট, বাট এটার যেই ফ্যাব্রিক সেটা অনেক বেশি ময়লা গ্র্যাব করে এবং এখান থেকে হালকা পাতলা আঁশ উঠে আসে, দ্যাটস দ্য ফ্যাক্ট। 209 গ্রামের স্পিকারটি যথেষ্ট কম্প্যাক্ট এবং সুপার পোর্টেবল। পাওয়ার বাটনে ক্লিক করে ব্লুটুথ স্পিকারটি অন করে ব্লুটুথ বাটনে ক্লিক করে একে কানেক্ট করা যাবে যে কোনো ব্লুটুথ এনেবল ডিভাইসের সাথে। এটা অন করার সময় একটা ইঞ্জিন স্টার্ট লাইক সাউন্ড করে, যেটা ভালো লেগেছে। যাই হোক, ব্লুটুথ 5.1 এর মতো টেকনোলজির ব্যবহার এর কানেকশনকে করেছে সুপার স্মুথ, বাট এতে কোনো মাইক্রোফোন নেই, তাই এটি দিয়ে এর আগের ভার্সনের মতো কোনো প্রকার কল কনফারেন্স বা মিটিং করা পসিবল না। তাছাড়া ইট হ্যাজেন্ট এনি SD কার্ড পোর্ট, তাই শুধুমাত্র ব্লুটুথ কানেকশন করেই এটি ব্যবহার করা যাবে। বাই দ্য ওয়ে, এটা IP67 ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ। 1 মিটার পানির নিচে 30 মিনিট সার্ভাইভ করতে পারে এটি, তাই চাইলেই এটা দিয়ে পানির নিচে গান শোনার ট্রাই মারতে পারেন। 2 ঘন্টার কিছুটা বেশি সময় লেগেছিল এটি ফুল চার্জ হতে, এবং 5 ঘন্টার কিছুটা বেশি সময় ব্যাকআপ পেয়েছি এটি থেকে, অ্যারাউন্ড 70% ভলিউমে। বাট আমি এর থেকে ব্যাটারি ব্যাকআপ আর একটু বেশি আশা করেছিলাম, কিন্তু যা পেয়েছি তাও খুব একটা খারাপ নয়। সমাপ্তিতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট, এর অডিও কোয়ালিটি। এক কথায় এটি জোস, এবং এর আগের ভার্সন থেকে টিউনিং এবং কোয়ালিটিতে বেশ ভালোভাবেই ইমপ্রুভড। এই বাজেটে এডিট সাউন্ড কোয়ালিটি বেস্ট এমনটা নয়, বাট ইটস ইমপ্রেসিভ। তো কেমন ছিল এর সাউন্ড কোয়ালিটি? এটা ছিল প্রচুর লাউড। এর সাইজ দেখে আমি যা কল্পনাও করতে পারিনি। মজার বিষয়, ফুল সাউন্ডে এতে কোনো প্রকার ডিস্টরশন ছিল না, মানতেই হবে। টপ নচ ইঞ্জিনিয়ারিং রাইট দেয়ার। সিঙ্গেল মোনো ড্রাইভার স্পিকার এটি। এর সাউন্ড যথেষ্ট ক্লিয়ার এবং পাঞ্চি। বেস কোয়ালিটি ছিল যথেষ্ট ভালো। এর RMS আউটপুট প্রিভিয়াস ভার্সন থেকে বেটার, তাই ওভারঅল সাউন্ড সিগনেচারে একটা পজিটিভ ইম্প্যাক্ট লক্ষণীয়। ও আচ্ছা, এটি উড বা কংক্রিটের উপরে বেস্ট সাউন্ড প্রোভাইড করছিল। চলুন আমাদের স্টুডিও মাইক ব্যবহার করে এটার সাউন্ড সম্বন্ধে আপনাদের অল্প স্বল্প ধারণা দিই। নাও ফিনিশিং। 3800 টাকা এর প্রাইস বর্তমান বাজারে জাস্টিফাইড? আই থিঙ্ক ইয়েস। রিচ, ক্রিপস অ্যান্ড রিলেটিভলি পাওয়ারফুল অডিও ফর দ্য সাইজ, কম্প্যাক্ট, ইজি পোর্টেবল ডিজাইন অ্যান্ড ফুললি ওয়াটারপ্রুফ, এই বিষয়গুলো সত্যিই ইমপ্রেসিভ। আবার প্রশ্ন তোলা যায় এর নো স্পিকার, লিমিটেড অনবোর্ড কন্ট্রোল এবং উইক ব্যাটারি লাইফ নিয়ে। তাই মূল ডিসিশন আপনার। আমার পার্সোনালি JBL Go 3 যথেষ্ট ভালো লেগেছে এবং ইচ্ছা আছে এই রিভিউ ইউনিটটি মেরে দেওয়ার,
বাকিটা দেখা যাক। সো এখন আপনাদেরকে জানাই এক্সোডাস গিয়ার্স অ্যান্ড গ্যাজেটস পাওয়ার্ড বাই গিভঅ্যাওয়ের বিষয়। 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে তারা আয়োজন করেছে একটি গিভঅ্যাওয়ের। আমার আপনার মতো সিঙ্গেলরা ছাড়াও চাইলে মিঙ্গেলরাও অংশগ্রহণ করতে পারেন এই গিভঅ্যাওয়েতে। এমআই ব্যান্ড 5 সহ মোট 10টি পুরস্কারের ব্যবস্থা করেছে তারা। 3টি সহজ স্টেপ কমপ্লিট করে আপনিও অংশগ্রহণ করতে পারেন এই গিভঅ্যাওয়েতে। তো পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হাসিবুর রহমান অপু আপনাদের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বরাবরের মতো করবেন। অ্যান্ড দ্যাটস ইট। Stay happy, stay cool, and stay with Take Track BD.